তিস্তা হতে পারে সে যে নদী পেরিয়ে এলাম, তোরসাও হতে পারে। তিস্তা এক মেয়ের নাম, তোরসাও আর এক মেয়ে। বোঝাপড়া হয়নি কখনো, কথা বলতে বলতে পেরিয়ে এলাম যাকে। সে কি তিস্তা, সে কি তোরসা? গুগল ম্যাপে কোচবিহার শহরকে দেখলে দেখা যাবে পাশ দিয়ে বয়ে গেছে তোরসা নদী। সর্পিল গতিতে চলেছে এই নদী। ভৌগোলিক গবেষণায় বলে, সমতল ভূমিতে নেমে পথে দৃশ্যমান কোনো বাধা না থাকা সত্ত্বেও সর্পিল গতিতে চলে নদী। এর কারণ হলো নদী তার চলার পথ নিজেই সৃষ্টি করে। স্রোতের প্রভাবে একদিকে নদীর তলদেশের মাটি ক্ষয়প্রাপ্ত হয়, অন্যদিকে একই জায়গা আবার পলি পড়ে ভরাট হয়। এই প্রক্রিয়া ভারসাম্যপূর্ণভাবে চলতে থাকে যতক্ষণ পর্যন্ত নদীর স্রোতের কোনো অসামঞ্জস্য সৃষ্টি না হয়। সেটা হলেই গতিপথ পরিবর্তন করে নদী এবং পুরনো খাত অশ্বক্ষুরাকৃতি হ্রদ হয়ে ক্রমে মজে গিয়ে জলায় পরিণত হয়। নদীর এহেন রূপান্তর ধরা পড়েছিল কলোরাডো স্টেট ইউনিভার্সিটির ভূতত্ত্বের অধ্যাপক এস.এ. শিউমের চোখে। 1977 সালে শিউম প্রকাশ করলেন তার তত্ত্ব রিভার মেটামরফোসিস বা নদীর রূপান্তর। এই পরিবর্তন করতে প্রকৃতি কখনো নদীকে প্ররোচিত করে, কখনো বা মানুষের করা কাজ নদীকে বাধ্য করে রূপান্তরিত হতে। নদীর এই রূপান্তর বহুবার ঘটেছে তোরসাতেও। এখন আমাদের জন্যেও নদীর গতিপথ পরিবর্তিত হচ্ছে, পলিতে ভরাট হচ্ছে, দখলে সরু হচ্ছে। জলের অভাবে নাব্যতা হারিয়েছে তোরসা। গ্রীষ্মে সামান্য জলও বহনের ক্ষমতা থাকে না তার। আবার বর্ষায় নদীর দুকুল ছাপিয়ে ভাঙন শুরু হলে তড়িঘড়ি জানমাল রক্ষাই প্রধান কর্তব্য হয়ে দাঁড়ায়। আসলে যোগাযোগের ক্ষেত্রে একসময় নৌপথ ছিল প্রধান ভরসা, এখন সড়কপথ অনেক বেশি গুরুত্ব পাচ্ছে। এর আওতায় অপরিকল্পিতভাবে ব্রিজ কালভার্ট নির্মাণের কারণেও নদীপথ পড়ছে বিপাকে। নদীর স্বাভাবিক গতিও এতে ব্যাহত হয়। নদী ভাঙন ও প্লাবন প্রাকৃতিক হলেও নদীকে স্বাভাবিকভাবে চলতে দিলে অপ্রত্যাশিত ঘটনাগুলো ঘটত না। নদী দখল বন্ধ করতে হবে। গৃহবর্জ্য, প্লাস্টিক বোতল, পলিথিন সহ অপচনশীল বর্জ্য ফেলা বন্ধ করতে হবে। নগর ও শিল্প বর্জ্য দূষণ থেকে নদীকে রক্ষা করতে হবে। নদী সংস্কার এবং পরিকল্পিতভাবে নদী নালায় ব্রিজ কালভার্ট নির্মাণ করা জরুরি। হাওর, বিল ও পতিত নদীগুলোর জলের প্রবাহ সচল রাখার ব্যবস্থা করতে হবে। নাব্যতা বজায় রাখতে, ভাঙন ঠেকাতে এবং সুপরিকল্পিত ও দীর্ঘস্থায়ী নদী শাসনে রাজস্ব খাতের অন্তত কিছু শতাংশ বরাদ্দ রাখা দরকার। কারণ মানুষের জীবন বইতে থাকে নদীর মতো, নদীকে ছুঁয়েই, যেমন কোচবিহার শহর ছুঁয়ে আছে তোরসাকে।